নমস্কার, আমি তোমাদের চিরঞ্জিত স্যার। টার্গেট হান্ড্রেডিং গভর্নমেন্ট জবস ইউটিউব চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত জানাই। তো প্রত্যেকজন স্টুডেন্ট যারা গ্রুপ সি, গ্রুপ ডি পরীক্ষা দিয়ে রয়েছো এবং তোমাদেরকে বারবার করে আমি একটা কথাই বলছি, তোমাদের এই রিক্রুটমেন্টটা কিন্তু আর ৫ টা গ্রুপ সি, গ্রুপ ডির মতো কিন্তু হবে না। কথাগুলো কান খুলে শুনে রাখবে, কারণ এই কথাগুলো কিন্তু চরম গুরুত্বপূর্ণ। কারণ আজকে তোমাদেরকে একদম এটা বলে দেবো, যতটা জানতে পারলাম তোমাদেরকে জানিয়ে দেব যে তোমাদের এক্সাক্টলি ইন্টারভিউ কবে থেকে শুরু হচ্ছে, তোমাদের টাইপিং টেস্টের জন্য আর কতদিন সময় পাবে, এবং সবথেকে গুরুত্বপূর্ণ এই ভিডিওটা শেষ পর্যন্ত দেখবে। তার কারণ হচ্ছে এই ভিডিওর মধ্যে কিভাবে টাইপিং টেস্ট হয় অ্যাকচুয়ালি সেটা সম্পূর্ণ তোমাদেরকে অ্যানালাইসিস করে দিয়েছি, যে তোমাদের নাম্বার কিভাবে পাবে। ভিডিওটা 10 মিনিট 15 মিনিটের যেটাই হোক, তোমরা ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত কিন্তু দেখবে, এটা তোমাদের জন্য ভালো। বোঝা গেল? আর যারা নতুন দেখছো সাবস্ক্রাইব অবশ্যই করবে। সেটা তুমি রিক্রুটমেন্ট আপডেট থেকে শুরু করে চাই পুলিশ চাই রেল, তুমি যে কোনো রিক্রুটমেন্ট থেকে শুরু করে প্রিপারেশন থেকে শুরু করে সব থেকে আগে যদি কোথাও পাও, সেটা তোমাদের চিরঞ্জিত স্যার। ঠিক আছে? তো চলো আজকে কথা না বাড়ি ডাইরেক্ট চলে যাই তোমাদের রেজাল্ট কবে নাগাদ আসতে পারে এই বিষয়ে কথা। তো দেখো, তোমাদেরকে আমি আগেই বলেছিলাম যে দুর্গাপুজোর আগে তোমাদের কিন্তু এটার জয়েনিং হবে। এক্সাক্ট তোমাদের দুর্গাপুজোতে তোমরা প্রথম মাসের মাইনে তুলে তোমরা তোমার মা বাবার কিন্তু হেল্প করতে পারবে। তো ওই জন্য বলছি, যাদের আমি কাট অফ তোমাদেরকে বলে দিয়েছি। অনেকজন বলছো স্যার এই জন ওই জন, দেখো তোমাদেরকে বলি, তোমাদের জোন ওয়াইজ একটা কাট অফ আমি তৈরি করে দেবো, কিন্তু তোমাদের ওভারঅল তোমাদের যাদেরই জেনারেল কাস্টে 36+ হচ্ছে, এবং তোমাদের যাদের যাদের তোমার গ্রুপ সির পরীক্ষার কথা বলছি, গ্রুপ ডিটা 36+, এই গ্রুপ ডি 36+, এবং গ্রুপ সি এর কথা বলি, গ্রুপ সি এর মোটামুটি 50+ যাদের আছে। জেনারেল কাস্টে বলছি, আর বাকিতে তো আরো কম। তো তোমরা কিন্তু অবশ্যই তোমাদের ইন্টারভিউ প্রিপারেশন কিন্তু শুরু করো, হাতে সময় কিন্তু খুব কম। তোমাদেরকে বলি, এপ্রিল মাসের লাস্ট নাগাদ কিন্তু তোমাদের ভোট কমপ্লিট। ঠিক আছে? ভালো করে শোনো। মে মাস নাগাদ, মে মাসে সম্পূর্ণ ভোটে যাবে। তোমাদের মে মাসের এটা রেজাল্ট নিয়ে সবকিছু আছে এর মধ্যে। মে মাস কিন্তু ভোটে চলে যাবে। একদম গোদা বাংলায় কথাগুলো শোনো। জুন মাস থেকে তোমাদের সরকারি কাজ পুনরায় শুরু হবে। জুন মাসের লাস্ট উইক। সবার আগে সরকারের যদি কোনো ভাবনা চিন্তা থাকে, সেটা হচ্ছে, এক হচ্ছে ডাব্লিউবিপি কনস্টেবলের রিক্রুটমেন্টের রেজাল্ট বার করা, আর ২ নম্বর জিনিস হচ্ছে আমাদের যারা গ্রুপ সি, গ্রুপ ডি তাদের রেজাল্ট বার করা। তো তোমাদেরকে জানিয়ে দিই, গ্রুপ সি, গ্রুপ ডি কিন্তু জুন মাসের লাস্ট উইক তোমাদের রেজাল্ট কিন্তু তোমাদের হাতে থাকবে, এবং কিন্তু জুলাই মাসের মোটামুটি তোমাদের লাস্ট উইক থেকে, জুলাইয়ের লাস্ট থেকে। তবে হ্যাঁ, এখানে পসিবিলিটি লিখে দিই, কারণ এই নিয়ে আবার অনেকজন জল ঘোলা করে, তো তার জন্য তোমরাই দায়ী। কিছু মানুষের ভালো করতে চাইলে বাঁশ দেওয়ার লোকের অভাব নাই। ঠিক আছে? পসিবিলিটি, সম্ভাবনা। তো তারপর যারা মানতে মনে হয় মানবে, না মানতে মনে হয় বাড়িতে বসে থাকবে। বাস্তব কথা। আর যারা অলরেডি ফার্স্ট স্লট, সেকেন্ড স্লটে আমাদের কাছে ইন্টারভিউ করছে, তারা জানে যে কতটা গুরুত্বপূর্ণ। কেউ পারছে না জানো, এই দেখে মনে হচ্ছে টাইপিং টেস্ট যখন আমরা ইভালুয়েট করছি ৮, ৭, ৬ আসছে। একজন বলছে স্যার আমি ৩ মাস প্র্যাকটিস করছি, আমি টাইপিং টেস্টের জন্য আলাদা কোর্স নিয়েছি, সেইখানে কম্পিউটার সেন্টারে শিখেও আজ ৮, ৭ আসছে। তো তোমাদেরকে এই এক্স্যাক্টলি রুল আছে। তো তোমাদেরকে আজকে সেইগুলো সব বলে দেব। ঠিক আছে? জুলাইয়ের লাস্ট উইক নাগাদ তোমাদের ইন্টারভিউ শুরু হয়ে যাবে। বোঝা গেল? ইন্টারভিউ বেশ কিছুদিন হবে, কারণ ইন্টারভিউ, টাইপিং টেস্ট আছে, গ্রুপ ডি আছে। গ্রুপ সি এর পরেই গ্রুপ ডি এর ধরবে। সুতরাং, এবং তোমাদের আগস্ট এবং সেপ্টেম্বরের ফার্স্ট উইক নাগাদ তোমাদের ধরো সবকিছু ইভালুয়েশন হয়ে যাবে, এবং তোমাদের কিন্তু অক্টোবরের মধ্যে তোমাদের জয়েনিং এর জন্য ডাকবে। বোঝা গেল? অর্থাৎ দুর্গাপুজোর আগে এরকমটা, যেটা আমি জানি তোমাদেরকে কিন্তু স্পষ্টভাবে জানিয়ে দিলাম। এবার বাকি তোমাদেরকে, তোমরা কিভাবে নেবে সেটা তোমাদের ব্যক্তিগত ব্যাপার। ঠিক আছে? এবার চলো, যে তোমাদেরকে কিভাবে টাইপিং টেস্ট হয় তোমাদেরকে একটু দেখিয়ে দিই, অনেকজনের এটা জানা নাই। এটা একটা মিনিমাম ৭০ ওয়ার্ডের একটা প্যারাগ্রাফ রয়েছে। ঠিক আছে? তো এই প্যারাগ্রাফটার ওয়ার্ড মানে কিন্তু এই একটা দুটো এইগুলো নয় কিন্তু, লেটার নয় কিন্তু। ওয়ার্ড মানে এই একটা স্কিল হচ্ছে একটা ওয়ার্ড। এইটা হচ্ছে এসেনশিয়াল, এটা একটা ওয়ার্ড। এইরকম ভাবে তোমাকে মিনিটে ২০টা তুলতে হবে। বুঝতে পেরেছো? মিনিটে ২০টা। তো ইজ নট ইজি। তো সেই জন্য তোমাদেরকে বলছি, দেখো এইটা হচ্ছে একটা টাইপিং টেস্ট, যেটা ৫ মিনিটে আমাদের ছাত্রদেরকে করতে দিয়েছিলাম, এবং তোমাদেরকে একটা ফার্স্ট স্লটের ছাত্রছাত্রীদেরকে, এবং তার এরর কারেকশন সম্বন্ধে তোমাদেরকে একটু বলে দিই, যে এটার এররটা কিভাবে আসছে। একটুখানি ভালো করে দাঁড়াও, ১ সেকেন্ড।
এটার এররটা কিভাবে আসছে একটু ভালো করে দেখো। এটার এররটা এই হচ্ছে অরিজিনালটা। ঠিক আছে? ভুলগুলো খুঁজে বের করুন। কমপক্ষে ১০টা মিস্টেক আছে। এই যে আমাদের একটা ছাত্র এইটা লিখে দিয়েছে। এইটা আমাদের একটা ছাত্র লিখেছে সুন্দরভাবে। এটা ওরা লিখেছে এইটা। কিন্তু দেখো এর মধ্যে অনেক ভুল আছে। কোথায় ভুল আছে? অরিজিনালটার সঙ্গে যদি মেলাও তাহলে অনেক কিছু ভুল আছে। যেমন ধরো ও আর এখানে ইজ লিখেছে। ঠিক আছে? অনেক বানান ভুল করেছে। তো তোমাদেরকে এখানে তোমাদের তো সবটা এখানে দেখাতে পাচ্ছি না। এই যে এই বানানগুলো ভুল করেছে। এই বানানগুলো এইভাবে ডেভেলপমেন্ট আর ইজ সাকসেস সব বানান কিন্তু ভুল করেছে এবং তোমাদেরকে বলে দিই যে টোটাল মিস্টেকের সংখ্যা ছিল ১৩টা। টোটাল মিস্টেকের সংখ্যা ছিল ১৩টা। ঠিক আছে? এবার তোমাদেরকে জানাই যে ওর মার্কস আমরা কিভাবে মানে কিভাবে করছি। ও টোটাল টাইপ করেছে ৬৫টা। ৬৫টা টাইপ করেছে এবং তোমাদেরকে ঠিক এইভাবেই ৫ মিনিট সময় দেবে। হাতে ৫ মিনিট সময় দেবে, একটা প্যারাগ্রাফ দেবে এবং কোন ধরনের প্যারাগ্রাফ আসতে পারে সেইগুলোই তোমাদেরকে করাবো এবং কিভাবে ধরে প্রত্যেক সপ্তাহে আমরা টেস্ট দিচ্ছি। বুঝতে পেরেছো? ওইজন্য বলছি অল ওয়েস্ট বেঙ্গলের সবথেকে ১ম এই পদক্ষেপ এবং যারা গ্রুপ সি, গ্রুপ ডি পরীক্ষার চাকরি করতে চাও তোমাদেরকে ভাই ইন্টারভিউ এবং তোমাদের কিন্তু এই কম্পিউটার টাইপিং টেস্ট কিন্তু নিতে হবে। বোঝা গেল? নাহলে কিন্তু কোনো ছাড় নাই তোমাদের। ঠিক আছে? ৫ মিনিট টাইম, ১৩টা এরর বেরিয়েছে। মোট স্পিড টেস্ট ফর্মুলা কি আছে? টাইপিং টাইপ বাই টাইম। ভালো করে দেখো ৬৫ কে ১৩ দিয়ে ৫ দিয়ে ভাগ করলে ১৩ WPM হচ্ছে তো? এবার তোমাদেরকে বলি স্টেপ 2 টা দেখো। স্টেপ 2 টা দেখো। কারেক্ট ওয়ার্ড কত? ৬৫টা যেটা তুমি করেছো সেখান থেকে আরো ১৩টা বাদ গিয়ে ৫২টা আসছে। ঠিক আছে? ফর্মুলা কি আছে দেখো ৫২ বাই তুমি অরিজিনাল ৬৫ করেছো ইনটু 100 মানে 80% অ্যাকুরেসি রেখেছো তুমি। ঠিক আছে? তো ফর্মুলা অনুযায়ী দেখো এই হচ্ছে ফর্মুলা এবং ওই যে ১৩টা তোমার স্পিড আসছে, তোমার ১৩টাকে 0.80 দিয়ে হচ্ছে 10 পয়েন্ট WPM। তার মানে তোমার টোটাল যে করার কথা ছিল ২০টা, তোমার চলে আসছে 10.4। তো এইভাবে আমরা ইভালুয়েট করে দেবো তোমাকে প্রত্যেকটা। তোমার রেজাল্ট কিন্তু তুমি পেয়ে যাবে। ঠিক আছে? আশা করি দেখতে পারলে ইন্টারভিউ কোশ্চেন কি রকম ধরনের আসতে পারে যেগুলো তোমাকে এখন থেকে রেডি রাখতে হবে। একটু ভালো করে দেখে নাও। ইন্টারভিউ সবার ১ম এ বলি নিজের সম্পর্কে কিছু বলুন। আপনার বাড়ি কোথায়? কারো মনে হতে পারে ৫ নম্বরের ইন্টারভিউ, 10 নম্বরের ইন্টারভিউ ভাই কি ধরতে পারে? এর মধ্যে এমন কিছু ধরবে 0.01 নাম্বারের মূল্য আছে। তোমার থেকে কেউ 0.25 পেলে কিন্তু চাকরি হয়ে গেল তার। বোঝা গেল? তো সেই জন্য বলছি কোথায় বাড়ি, আপনার শিক্ষাগত যোগ্যতা কি এবং আপনি এই চাকরিটি কেন করতে চান? এগুলো সাধারণত পুলিশও ধরে। এই প্রশ্নগুলো পুলিশও ধরে। কিন্তু এর পরের প্রশ্নগুলো দেখবে আলাদা হয়ে যাবে। এই পরের প্রশ্ন দেখো এডুকেশনাল রিলেটেড কি ধরতে পারে? আপনি কোন বিষয় নিয়ে পড়াশোনা করেছেন? আপনার সাবজেক্ট বেসিক কনসেপ্ট এক্সপ্লেন করুন। আপনার সাবজেক্ট ভবিষ্যতে কি কাজে লাগবে? এই ধরনের প্রশ্নগুলো তোমাকে সম্মুখীন হবে। এরকম অনেক প্রশ্ন আছে যেগুলোর সম্মুখীন তোমাকে হতে হবে। ঠিক আছে? নেক্সট দেখো জব রিলেটেড ক্লার্ক বা গ্রুপ সি জব রিলেটেড কি ক্লার্কের কাজ কি? ঠিক আছে? তুমি ফাইল হ্যান্ডেলিং কিভাবে করবে? ডাটা এন্ট্রিতে ভুল করলে কি করবে? কম্পিউটার নলেজ কি আছে? তো সফটওয়্যার সম্বন্ধে কি আইডিয়া আছে? কম্পিউটার টাইপিং এর উপরে এমএস ওয়ার্ড কি কাজে লাগে? এক্সেল কি কাজে লাগে? টাইপিং স্পিড কত? ঠিক আছে? কিবোর্ডের শর্টকাট কিছু শিখুন, কিছু কিবোর্ডের শর্টকাট আছে যেগুলো আমি তোমাদেরকে ক্লাস করাবো। তোমাদের এই যে ইন্টারভিউ কোর্সটা আমরা করাচ্ছি, এই ইন্টারভিউ কোর্সের মাধ্যমে এমন কিছু তো ব্যাপার না। বিরাট টাকা তো নয়। ৳৪৯৯ প্রথমে লাগছে আর পার মান্থ ৯৯ আপ টু ইন্টারভিউ পর্যন্ত। তো তোমাকে যে টোটালটা তৈরি করে দেবো, তোমার যে কোনো প্রশ্নের মধ্যে তুমি যেন ফাঁসবে না। ঠিক আছে? সেটা তোমার ইন্টারভিউ এবং টোটালটা এখানে তৈরি করে নেওয়ার দায়িত্ব তোমার চিরঞ্জিত স্যারের থাকবে। সিচুয়েশন বেস কোয়েশ্চেনটা সবথেকে গুরুত্বপূর্ণ। অফিসে যদি চাপ বেশি হয় কিভাবে হ্যান্ডেল করবে? সবথেকে বড় একটা সমস্যা। ২ নম্বর সিনিয়র ভুল করলে কি করবেন? একসাথে অনেকগুলো কাজ দিলে কিভাবে ম্যানেজমেন্ট করবেন? এবং তোমাদের এই ধরনের চাকরিটার জন্য তোমার সাবটাইটেল কি আছে? আপনার স্ট্রেংথ অ্যান্ড উইকনেস কি? গভর্নমেন্ট জব কেন করতে চান? ঠিক আছে? এইগুলো কিন্তু পরীক্ষা হলে তোমাদের দেবে। আমি আবারও বলছি এই প্রশ্নগুলো শুধু এই কটাই তো নয়, অনেক আছে। শর্টকাট কি আছে? এগুলো কিন্তু ধরবেই তোমাকে, ধরবেই। এবং তোমার না জানা থাকলে কিন্তু তোমার ওই কম্পিউটার সেন্টারে গিয়ে ২-৩ হাজার টাকা দিয়ে কোনো লাভ নেই বাবা। হ্যাঁ, তারা বুঝতেও পারবে না, তারা করতেও পারবে না, করাতেও পারবে না। সুতরাং তোমরা এখানে ওখানে গাইড না করে সঠিক গাইডেন্সটা নেওয়ার চেষ্টা করো। ডেফিনিটলি তোমাদের তাতে লাভ হবে। আমি এটা বারবার করে বলছি।
যারা টাইপিং টেস্ট করতে চাইছো, অ্যাডমিশন ফি মাত্র 499 টাকা রাখা হয়েছে পার মান্থ, 99 আপ টু ইন্টারভিউ পর্যন্ত, ঠিক আছে? আর যারা নেবে তারা আমাদের এই দুটো নম্বরে যোগাযোগ করো, হোয়াটসঅ্যাপ করো, সব থেকে ভালো হবে। হোয়াটসঅ্যাপে রিপ্লাই তাড়াতাড়ি পাবে তুমি, ঠিক আছে? ফোনে এত ফোন আসছে, ফোনে তো আমরা সবসময় নিতে পারছি না, সব ফোন রিসিভ করতে পারছি না। তো তোমরা এই দুটো নম্বরে হোয়াটসঅ্যাপ করো এবং আমরা ডিটেলস দেবো, ওখানে কিউআর কোড দেবো, পেমেন্ট করে পাঠিয়ে দেবে। তোমাকে থার্ড স্লট তোমাদের 25 তারিখ থেকে 25 25 তারিখ থেকে থার্ড স্লট শুরু হচ্ছে, ঠিক আছে? কমসে কম আমাকে 2.5 থেকে 3 মাস লাগবে কিন্তু এটা টোটালটা কমপ্লিট করতে। তো সেই জন্য বলছি যে তোমরা কিন্তু অবশ্যই চেষ্টা করো জয়েন করে যাওয়া। এবার তোমার লাইফ তোমার তোমার মা বাবার সম্মান ডাউন হলেও তোমার যাবে। এবার বাকিটা তোমাদের। আমরা তো কেবলই তোমাদের হেল্প করার জন্য আছি। আর আমাদের যে টিচাররা কাজ করবে ধরো 3 মাসে 99 টাকাতেও কিছু হয় না। সবথেকে কম টাকাতে যদি কেউ করে তুমি জিজ্ঞাসা করো, শুধু আজকে প্রিপারেশন বলে না, রেলওয়ে বলো, পুলিশ বলো, তুমি যেকোনো বিভাগে সবথেকে সাকসেসটাও তুমি যে কাউকে জিজ্ঞাসা করতে পারো। এমন কোনো থানা নাই যে আমাদের স্টুডেন্ট নাই। আর এটুকু তোমাকে বলতে পারি যে আজকে যারা প্রাইমারি, আপার প্রাইমারি, আজকে যারা পুলিশ বিভাগ, যারা গ্রুপ সি, গ্রুপ ডি, অন্ততপক্ষে 3000 ছাত্রছাত্রী ছিল আমাদের। তো আজকে এই যারা করে এসছে, দেখো আজকে সবাই কিন্তু 58, 59, 60 এরকম অ্যান্সার করে এসছে, ঠিক আছে? তো সেই জন্য তোমাদেরকে বলছি সবসময় সঠিক। আর এইটাও বলছি যারা ইন্টারভিউ করবে তারা কিন্তু দেখবে ইন্টারভিউর মধ্যে 10-এর মধ্যে 8-9 নাম্বার, গ্রুপ ডির ইন্টারভিউতে 5 নাম্বারের মধ্যে 4 নাম্বার, 5-এ 5 নম্বর। আবার তারপরে সবথেকে বড় জিনিস হচ্ছে তোমাদের টাইপিং টেস্টে 15 নম্বরের মধ্যে অনেকজন ভাবছো যে 15 নম্বরের মধ্যে কি স্যার আমি 15ই পাবো, এরকম বিষয় না। তোমার যদি ভুল ভ্রান্তি হয় তুমি 5ও পেতে পারো, 3ও পেতে পারো। যতটা ঠিক করবে ততটা নাম্বার দেবে। এবার তোমার যত আমরা এই যে অ্যাকুরেসিটা তোমরা করাচ্ছি তোমাদেরকে, তোমাদের যে প্যারাগ্রাফগুলো দিচ্ছি, ধরো কপাল ভালো হলো হুবাহু লেগে গেল। তো তোমাদের তো এটা করে এসছো। তো তুমি যদি হুবাহু করে আসতে পারো তুমি 15 নাম্বার। 1 নাম্বারে বিরাট মূল্য আছে ভাই। এবার বাকিটা তুমি তোমার জীবন কিভাবে এগাবে তোমার ব্যক্তিগত ব্যাপার। কিন্তু যারা নেবে অ্যাডমিশন ভাবছো, আমি জানি অনেকজন স্যার নিতেই হবে, কারণ তোমার এখানে পালিয়ে যাওয়ার জায়গা নেই। দুটো নম্বরে যোগাযোগ করে তোমরা যত তাড়াতাড়ি পারবে তোমরা থার্ড স্লট বুকিং করো। 100 টাকা করে সিট। থার্ড স্লটের পরে আবার এপ্রিল মাসের 1 তারিখে ফোর্থ স্লট হয়ে যাবে, ঠিক আছে? তো তোমাদেরকে বলছি চেষ্টা করো থার্ড স্লটের মধ্যে নিজের নামটা জয়েন করে যাওয়া। বাকিটা আমরা তোমাদেরকে তৈরি করে নেবো, ঠিক আছে? কি প্রশ্ন আসতে পারে? আর অনেকজনা বলে স্যার গ্রুপ ডির আলাদা নাকি গ্রুপ সি? আমার তো গ্রুপ ডি আছে, গ্রুপ সি নাই। তোমাদেরকে বলি দেখো যাদের গ্রুপ সি আছে তাদেরই ম্যাক্সিমামের জন্য গ্রুপ ডি আছে। তো সেই জন্য আমরা আলাদা কোনো কোর্স ফি রাখি না। চাইলে আমি নিতেই পারতাম গ্রুপ সির আলাদা 500 টাকা, গ্রুপ ডির আলাদা 500, কোনো প্রয়োজন নেই। তোমাদের যারা নেবে তোমাদের এই একটা কোর্স থেকে টাইপিংটা বাদ দিয়ে তোমাদের সবটা ইন্টারভিউটা গ্রুপ ডিতে কাজে লাগবে, ঠিক আছে? এটাই বলে দিলাম। আর এটাই বলবো, বারবার করে নিজের 100% দিয়ে লোকের কথা না শুনে, লোকের বন্ধু-বান্ধব, লোকের YouTube ভিডিও এত দেখতে যেও না। অনেকজন বলছে এই 58, 60 এ 59, 60 এ 60 পেয়েও হবে না। অনেকজন বলছে 40 এ 40ই ইন্টারভিউতে ডাক আসবে। তাহলে আর ইন্টারভিউ নেওয়ার কি দরকার হলো? তো তোমাদেরকে আমি বলছি এটাই দুর্নীতি কিন্তু আর হবে না। ঠিক আছে? যা তোমরা ক্লেম করেছো, পরীক্ষার সময় ক্লেম করেছো, স্যার এই হয়েছে, এই হয়েছে, প্রশ্ন ফাঁস হয়েছে। কিন্তু তোমাদেরকে বলছি এর পরবর্তী প্রসেসগুলো কিন্তু লিগ্যাল হতে হবে। কারণ এটা হাইকোর্টের পারমিশন আছে। এবার বাকিটা তুমি তো তোমার জায়গাটা ঠিক করে এসছো, লড়াই তো করে এসছো এতটা। তাহলে কেন ফালতু বসে থাকবা? বাড়িতে বসে থেকে এখন তো কাজ নাই। কারণ এখন ধরো WP রেজাল্টও বেরোবে না। আর নিউ ভ্যাকান্সিও ধরো সেই ভোটের পরেই বেরোবে। তো সব দুর্গাপুজোর আগে। তো তোমাদের জয়েনিংটা এখন তোমাদের তো এটা ফুল সবাই পরীক্ষা দিয়েছো। তো কেন এটা নিয়ে খাটছো না? ঠিক আছে? ভালো করে খাটো। যারা গ্রুপ সি পেয়ে যাবে তাদের পুলিশে জয়েন করারও দরকার নাই। যদিও আমার ব্যক্তিগত মতামত দিচ্ছি। আমি পুলিশের যদি ন্যাক্ট না থাকে, অনেকজনের তো পুলিশের চাকরি খুব পরিশ্রমী চাকরি। অনেকজনের সমস্যা হতে পারে। তো সেই ক্ষেত্রে তোমরা গ্রুপ সি চাকরিটা দেখতে পারো। মাইনেটাও বেশি আছে এবং মানে খুব আরামের কাজ। ঠিক আছে? তো আমার বলার ছিল, ব্যক্তিগত ওপিনিয়ন দিলাম। এবার তোমার ব্যক্তিগত, তবে অবশ্যই সরকারি জব একটা পেয়ে গেলে বিরাট ব্যাপার। সরকারি জব মিস করো না কোনোভাবে। আমি এইজন্য বলব যত চেষ্টা করবে তোমরা জয়েন করে যাও। আমি তোমাদেরকে পূর্ণভাবে তৈরি করে নেবো। ঠিক আছে? তো আশা করি সবকিছু তোমাদের বলে দিতে পেরেছি। অল দ্য বেস্ট। জয় হিন্দ, বন্দে মাতরম, জয় মা কালী।